আমি নিয়ে চলে আসছি তোমাদের কাছে মজাদার দারুণ একটা রেসিপি। তো রেসিপিটা হলো পেঁয়াজি টক দই বড়া। তোমরা বাড়িতে কিভাবে বানিয়ে খাবে, তো সেটাই আজকে আমি তোমাদের কাছে নিয়ে চলে আসছি। তো চলো বন্ধুরা, এবার তাহলে আমি শুরু করি। তো পেঁয়াজি টক দই বানানোর জন্য কি কি লাগবে সেটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। দেখো, প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি 2টা পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা আমি আগে কুচি করে নিয়েছি। দেখো, তারপর আমি একটা বাটির মধ্যে, এক বাটি ছোট বাটির মধ্যে বেসন নিয়ে নিয়েছি। 200 গ্রাম টক দই নিয়ে নিয়েছি, সেটাকে আমি এবার সরিয়ে দিলাম। দেখো, আমি একটা খালি বাটি নিয়েছি, পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, ছোট বাটির মধ্যে যে বেসন নিয়েছিলাম দিয়ে দিলাম, 2টা কাঁচা লঙ্কা কুচি। তো দেখো, এগুলো আমি সব দিয়ে দিয়েছি। সেটাকে আমি এবার হাত দিয়ে ভালোভাবে মেখে নিব। দেখো, সেটা আমি হাত দিয়ে একটু মেখে নিয়েছি। সেটা একটু শুকনো মনে হচ্ছে, তো আমি একটুখানি এখানে জল দিয়ে সেটাকে মেখে নিতে হবে। তো সেটা আমাকে টাইট করে মাখতে হবে। তো দেখো, সেটা আমি টাইট করে মাখছি। তো দেখো, পুরোটাই আমি এবার মেখে নিয়েছি। তো সেটাকে আমি এবার 3 মিনিটের জন্য রেখে দিলাম। দেখো, আমি একটা খালি বাটি নিয়ে নিয়েছি। খালি বাটির মধ্যে আমি এবার টক দই দিয়ে দিলাম। দেওয়ার পর দইটাকে আমি এবার 1 মিনিট ভালোভাবে ফেটে নিব। তো দেখো, দইটাকে আমি 1 মিনিট ভালোভাবে ফেটে নিয়েছি। আমি এবার টক দইয়ের মধ্যে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো একটু আমি হিং নিয়েছি। তো হিংয়ের মধ্যে আমি গরম জল দিয়ে হিংটাকে আমি এবার ভালোভাবে মিলিয়ে, তো দেখো, গরম জলের মধ্যে হিংটা আমি ভালোভাবে মিলিয়ে নিয়েছি। সেটা আমি এবার টক দইয়ের মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পর সবগুলো দিয়ে দিয়েছি আমি এবার 1 মিনিটের মতো। সেটাকে আমি এবার ভালোভাবে মিলিয়ে নিব। তো দেখো, সেগুলোকে আমি এবার মিলিয়ে নিয়েছি সবগুলোই। আমি এবার টক দইয়ের মধ্যে পরিমাণ মতো বিট লবণ দিয়ে দিলাম। দেওয়ার পর সেটাকে একটু আর মিলিয়ে নিব। মিলিয়ে নেওয়ার পর আমি এবার এখানে একটুখানি জল দিয়ে সেটাকে আমি একটু আর মিলিয়ে নিব। দেখো, মিলিয়ে নিয়েছি। আমি এবার একটুখানি জল দিয়ে সেটা আমি মিলিয়ে নিচ্ছি ভালোভাবে। তো দইটা একটু পাতলা করতে হবে, বেশি গাঢ়া করা যাবে না। তো দেখো, সেটা আমি পাতলা করে নিয়েছি একটু। আমি এখানে জিরে ভাজা নিয়েছি। জিরেটা আমি আগে ভেজে নিয়েছিলাম, সেটা আমি টক দইয়ের মধ্যে এবার দিয়ে দিলাম। দেওয়ার পর সেটাকে একটু আমি আর এখানে মিলিয়ে নিব। তো দেখো, সেটাকে আমি মিলিয়ে নিচ্ছি। সেটা আমি 4 মিনিটের জন্য এবার রেখে দিব। আমি এবার গ্যাসে চলে যাচ্ছি, পেঁয়াজিটাকে ভেজে নিব। তো দেখো, কড়ার মধ্যে আমি এখানে তেল দিয়ে দিলাম, সাদা তেল। আমি যে পেঁয়াজিটা বানিয়ে রাখছিলাম সেটা আমি এবার দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। তো দেখো, পুরোটাই আমি এবার দিয়ে দিয়েছি। দেওয়ার পর সেটাকে আমি 2 থেকে 3 মিনিট ভালোভাবে ভেজে নিব। দেখো, সেটা আমি 2 থেকে 3 মিনিট ভালোভাবে ভেজে নিয়েছি। দেখো, একটু লাল করে ভেজে নিয়েছি, বেশি লাল করা যাবে না সেটাকে। সেটা আমি একটা প্লেটের মধ্যে এবার তুলে নিচ্ছি। তো দেখো, পুরোটাই আমি তুলে নিয়েছি। আমি সেটাকে এবার রেখে দিলাম। আমি যে টক দইটা বানিয়ে রাখছিলাম সেটার মধ্যে আমি এবার পেঁয়াজিটাকে দিয়ে দিলাম টক দইয়ের মধ্যে। দেওয়ার পর টক দইয়ের মধ্যে একটা আমি চামচ দিয়ে সেটাকে এবার ভালোভাবে মিলাই দিব। তো দেখো, সেটাকে আমি মিলিয়ে দিয়েছি। দেখো, কতটা সফট মনে হচ্ছে। তো তোমরা এরকম অবশ্যই বাড়িতে পেঁয়াজি টক দই বড়া বানিয়ে খাবে, দেখবে কতটা সুন্দর হয়েছে। তো অবশ্যই আমাকে কমেন্ট করে